আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি আজব সমস্যার সম্মুখীন হলাম। সমস্যাটা এখনো করতে পারি নাই, তো কাজ করব, দেখা যাক কি হয়। হিটার মনিটর মানে আমি দেখাচ্ছি, মানে ডিসপ্লেতে আপনার লেখা আসে এবং লেখাটা আপনারা ফ্রন্ট লেখাটা আপনারা আর্টসে চলে যাচ্ছে দেখেন। আমি ধারণা করছিলাম যে কার্ডটা পাওয়ার কার্ড সমস্যা, পরে দেখলাম যে না, এটা পাওয়ার কার্ডের সমস্যা না, সমস্যাটা এটা যে প্রোগ্রাম কার্ডটা আছে, ঠিক এই যে এই প্রোগ্রাম কার্ডটায় এগুলোর মধ্যে সমস্যা। আমি অনেকভাবে করতেছি, পাওয়ারটা অফ করে দিলাম, এখন পাওয়ারটা অন করলাম, পাওয়ার অন করছি, দেখবেন এই যে রেডি হচ্ছে। এই যে এই খেয়াল করেন, দেখবেন এই যে পাশে যে এই মানে আপনার এই লেখাটা ঠিক এই পাশে আপনি এই করতেছে, ডিসপ্লের মধ্যে বিভিন্ন সাইটে লাফাচ্ছে এবং রেডি হবে, রেডি হয়ে না আসবে, চলে যাবে, আবার হঠাৎ করে একবারেই থাকবে না। এই যে, এই চলে গেছে, আবার দেখবেন একটু পরে চলে আসবে। এই যে চলে আসছে। এখন আমি ডিসপ্লেটার লাইটিং করবো, লাইটিং করার আগেই চলে গেছে, আবার আসবে। এটা আমরা C60 রিটার C60 কাটিং ইউজ করছি। ডিসপ্লেটা নিচে রাখলাম। ভিডিও অনেক বড় হয়ে যায়, এই কারণে অনেক সময় মানে স্কিপ মানে পাস দিয়ে দিয়ে মানে ভিডিও করি। এই কার্ডটা আমি অনেক করছি, এখন আরেকটা কাজ করব, তাহলে ঠিক এই আইসিটা লাগাবো। এটা অবশ্যই প্রোগ্রাম রিড করে, কিন্তু তারপর লাগিয়ে দেখবো যে আসলে কী করণীয়। এই কার্ডটা ফ্যানটা বন্ধ করছি।
আইসিটা উঠিয়ে বললাম, আমি এই আইসিটাও লাগাবো না, আমি আরেকটা বোর্ড থেকে আইসি নিব। আইসিটা মার্ক করে রাখতেছি, মানে হয়তো আবার দেখা গেছে যে অন্য এক সময় করবো।
দিব